চলো তোমাদের মাঝে আবারও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। ভালোবাসা বিশ্বাস করো না কেন। চলো গল্প শুরু করা যাক। রাতটা ছিল একদম নিঃসন্দ। জানালার পাশে বসে বৃষ্টি দেখছিলাম। বৃষ্টির সময় আমরা ভালো লাগতো, কিন্তু আজ সেই শব্দটা কেমন যেন বুকে কাটার মতো বিঁধছিল। ফোনের পর্দায় তোমার শেষ মেসেজটা এখনো ঝলমল করছে। আমি ঠিক ছিলাম না, আর পারছি না। কত সহজেই বলি তুমি আর পারছো না, যেন আমাদের সমস্ত গল্প হাজারো স্মৃতি প্রতিশ্রুতি কাগজের মতো ছিঁড়ে ফেললো মুহূর্তেই। আমি বোকার মতো বিশ্বাস করেছিলাম ভালোবাসা মানেই চিরস্থায়ী কিছু। ভেবেছিলাম আমার মতো আমিও তোমার কাছে প্রিয় হব। কিন্তু ভালোবাসা হয়তো সবার জন্য একরকম নয়। আমার কফির কাপটা ঠান্ডা হয়ে গেছে, ঠিক আমার অনুভূতির মতো, তবু তোমার নামটা এখনো ঠোঁটে আসে। তুমি কি জানো, তোমার উপস্থিতিও এখন আমার জীবনের অংশ হয়ে গেছে। বাইরে বৃষ্টি পড়ছে, ভেতরে আমি দুই জায়গাতেই ভিজেছি। শুধু এক জায়গায় জল, আরেক জায়গায় কান্না। তখন আমি পরের সকাল আজও কেমন নির্জন। ঘুম ভাঙার পর থেকেই মনে হচ্ছিল কিছু একটা নেই, কিছু একটা হারিয়ে গেছে। কিন্তু আসলে তো সবাই আছে। ঘর, বই, চা, জানালার পাশে সেই পুরনো চেয়ারটা। শুধু তুমিই নেই। তুমি চলে যাওয়ার পর এই শহরটা কেমন যেন বদলে গেছে। রাস্তাগুলো যেগুলো একসময় আমাদের গল্পে ভরা ছিল, তখন কেবল নীরবতা আওয়াজে ভরে আছে। আমি প্রতিদিন হাঁট সেই একসাথে, কিন্তু কারোর চোখে আর তোমার মতো মায়া খুঁজে পাই না। মাঝে মাঝে ভাবি, তুমি কি সত্যিই আমাকে ভেবেছিলে, ভালোবেসেছিলে, নাকি আমি একা একাই ভালোবেসে একটা নাম দিয়েছিলাম তুমি। ভালোবাসা তো দুজনের ব্যাপার। একই ভালোবাসা কি এখনো পূর্ণতা আসে? তখন বৃষ্টি এখনো পড়ে, তবে আজ আমি জানালার পাশে বসে শুধু তাকিয়ে থাকি না। আজ আমি লিখি তোমার কথা, আমার ব্যথা, আর সেই অসম্মতি গল্পের লাইনগুলো। আমি ঠকিয়েছি, হ্যাঁ, কিন্তু তুমি আমার শিখিয়ে গেছো ভালোবাসা শুধু পাওয়ার নয়, কখনো কখনো হারিয়েও বুঝতে হয়। তার মানে আজ আমি আর কাঁদি না, শুধু মনে মনে বলি, তুমি ভালোবাসা বিশ্বাস করো না কেন, আমি কিন্তু এখনো পারি। তখন সেই সময় সত্যি আচার্য জিনিস, সে ব্যথা এক সময় শ্বাস নিতে দিতে না, আজ সেই মৃদু একটা স্মৃতি হয়ে গেছে। যে নামটা শুনলেই বুকটা কেঁপে ওঠে, আজ সেটাই শুধু একটুখানি নীরবতা জায়গায়। তুমি চলে যাওয়ার পরে ভেবেছিলাম জীবন থেমে যাবে, কিন্তু জীবন থামে থাকে না। বৃষ্টি শেষ, যেমন আকাশ আবার রোদে ভরে যায়, তেমনি আমিও ধীরে ধীরে ফিরে এলাম নিজেকে খুঁজে পেতে। এখন আমি সকালে কফি খাই একা, কিন্তু তাতে তেতো লাগে না। আমি হাঁটি শহরের রাস্তায়, যেখানে একদিন তোমার হাত ধরেছিলাম। আজ সেখানে আমি নিজের ছায়ার সঙ্গী, আর আশ্চর্যভাবে এখন শান্তি খুঁজে পাই। একদিন একা নতুন মানুষ এসেছিল আমার জীবনে, নীরব, হাসি খুশি, অচেনা। সে আমাকে ভালোবাসা শেখায়নি, কিন্তু মনে করিয়ে দিয়েছে ভালোবাসা মানে শুধু কাউকে পাওয়া নয়, নিজেকে হারিয়ে না ফেলা। তোমার জন্য এখনো আর ঘৃণা নেই, শুধু কৃতজ্ঞতা। কারণ তোমার ঠকানো আমি শিখিয়েছি কিভাবে নিজের ভাঙা টুকরোগুলো জোড়া দিতে হয়। তুমি ভালোবাসা বিশ্বাস করনি, কিন্তু আমি পারি।
কারণ ভালোবাসা আমার ভেতরে আছে, কারণ উপস্থিতির ওপর নয়। আজ জানালার পাশে বসে আবারও বৃষ্টি পড়ছে, কিন্তু এবার আমি হাসছি, কারণ জানি প্রতিটা শেষ মানে কখনো না কখনো নতুন শুরু হয়। তখন আজ অনেক দিন পর ভোরবেলাটা এত শান্ত লাগছে যে জানালার পর্দায় সরিয়ে দেখি সূর্যের প্রথম আলো আমার ঘরে ঢুকেছে। বৃষ্টির দিন, শেষ আকাশ আজ নীল, একদম আমার মনের মতো। আমি এখনো এক, কিন্তু একা নয়। নিজের সঙ্গে এখন একটা অদ্ভুত বন্ধুত্ব হয়েছে, যে আমি একসময় ভালোবাসার নাম শুনলেই কেঁপে উঠতাম, আজ সে আমিই বলি। ভালোবাসা কখনো মরে না, শুধু রূপ বদলায়। আজ আমি লিখি, হাসি, গান শুনি, আর যখন পুরনো স্মৃতি মনে পড়ে তখন শুধু নরম করে বলি, ধন্যবাদ তোমাকে নয়, ভাগ্যকে, কারণ তোমারে চলে যাওয়ার আমাকে নিজেকে দিকে ফিরিয়ে এসেছে। তখন গতকাল এক কফি শপে বসে হঠাৎ এক অচেনা মুখের সঙ্গে কথা হয়েছিল। তার চোখে একরাশ মমতা, হাসতে একটুখানি সত্যি উচ্চতা। আমি বুঝলাম হয়তো নতুন করে কিছু শুরু হবে না, কিন্তু যদি হও আমি এবার প্রস্তুতি। ভালোবাসা মানে আর ভয় নাই, ভালোবাসা মানে সাহস, নিজেকে জড়ার করে দেওয়ার সাহস, আবার ভেঙে পড়ে ওঠার সাহস। আজ আমি জানি তুমি ভালোবাসা বিশ্বাস করনি বলেই আমি ভালোবাসা ছেড়ে দিইনি, বরং আমি এখন আরো গভীরভাবে বিশ্বাস করি ভালোবাসা কখনো কাউকে ঠকায় না, মানুষ ঠকায়, ভালোবাসা নয়। বাতাসে ভেসে এসেছে শুকনো পাতার গন্ধ। আমি তখন শীতকাল, মৃদু রোদ পড়ছে জানালায়, বাতাসে হালকা কুয়াশা। কফির কাপটা হাতে নিয়ে বাইরে তাকিয়ে দেখি পৃথিবীটা কত সুন্দর, অথচ কতদিন আমি চোখ বুজেছিলাম। আজ আমার অনেক কিছু বদলে গেছে। আগের আমি হারিয়ে গিয়েছিলাম কারুর চলে যাওয়ার, আর আজকের আমি নিজেকে ফিরে পেয়েছি নিজের মধ্যেই। কয়েকদিন হলো একা নতুন মানুষের জীবন এসেছে। সে দুঃখের কথা জানতে চায় না, বরং বলে, তুমি যেমন তেমনটাই থাকো, তোমার হাসিটা সবচেয়ে সুন্দর। তার এই কথাগুলো শুনে বুঝলাম ভালোবাসা মানে কাউকে বদলে ফেলা নয়, বরং যেমন সে আছে তেমনভাবেই তাকে গ্রহণ করো। কারণ কখনো কখনো পুরনো স্মৃতি হঠাৎ এসে ধাক্কা মারে, তবে পার্থক্যটা এতটাই যে এখন আমি কাঁদি না, আমি কৃতজ্ঞতা হই, কারণ সেই ব্যথাগুলি আমাকে আজকের এই শান্ত মানুষটা বানিয়েছে। একদিন বিকালে আমি বসে, সে জিজ্ঞেস করলো, তুমি কখনো ভালোবাসা বিশ্বাস করো? আমি মুচকি হেসে বললাম যে সবচেয়ে বেশি এখান করি, কারণ এবার আমি বুঝেছি ভালোবাসা মানে কারোর ওপর নির্ভরতা নয়, বরং নিজের মধ্যে আলো জ্বালানো। সূর্যটা তখন অস্ত যাচ্ছিল, আকাশে ছিল কমলা আভা, বাতাসে হালকা ঠান্ডা। আমি চোখ বন্ধ করে মনে মনে ভাবলাম, তুমি ভালোবাসা বিশ্বাস করনি, তবু তোমার কারণে আমি ভালোবাসা শিখিয়েছি নতুন করে। তোমরা যদি এই গল্পের পার্ট 2 চাও তাহলে আমি এনে দেব।